তুমি কাজ করছো, আমি কাজ করি, দাঁড়ো। কাজ করবো তো আমি। সব গুড মর্নিং সময়, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাট একটা সমস্যা, সেটা হচ্ছে আমি বাসে অফিসে বেরোলাম, এখন প্রচন্ড মুষলধারে বৃষ্টি। তুই যতই ছাতা নিয়ে যাও না কেন, তাও তুমি ভিজে যাবি, এতটা বৃষ্টি। কদিন থেকে তো চলছেই, বাট আজকেও বলেছে আবহাওয়া দপ্তর যে আজকে আরো বেশি বৃষ্টি হবে। তো শুনতেই পাচ্ছ কেমন মুষলধার আওয়াজ বৃষ্টির। তো চলো, ভিজে ভিজেই হোক, যেভাবে যেতে তো হবেই। বাস রিক্সা পেয়ে গেলে টেনশন নেই, তারপর ট্রেন রিক্সা। আর ছুটি নিচ্ছে না, যদিও ছুটি আছে ব্যালেন্স, কিন্তু ছুটি নিচ্ছে না। আগস্টে এই মাসে তো একটা দুটো ছুটি, আর আগস্টে একটু লম্বা ছুটি, আমরা একটু বাইরে কোথাও যাবো আর স্পেশাল জায়গায়। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। রাত সকালবেলা মানে ব্লগিং এ স্টার্ট করেছিল, করে দিয়ে চলে গেছে, এখন বাকিটা আমার দায়িত্বে। তো আজকে হচ্ছে টিউসডে, তো ব্রেকফাস্ট শেষ, এখন অলমোস্ট 10:30 11:30 বাজে। তো রান্নার সময় হয়েই আসছে প্রায়। তো প্রচণ্ড বাইরে বৃষ্টি, মানে 3 দিন থেকে লাগাতার বৃষ্টি চলছে। তো যার জন্য হচ্ছে আমি বাইরেই বেরোচ্ছি না, তো মার্কেটে যাচ্ছি না, কিছু নিয়েও আসছি না। তো এই জন্যই আর কি ঘরে সবজির অভাব পড়ে গেছে। তো যাই আর কি কিচেনে গিয়ে দেখি কি পাই, মানে সিম্পলি রান্না করবো। তো বেলা 11:30 বাজে, রান্না মানে 10:30 থেকে কি রান্না করব ভাবতে ভাবতে লাস্টে মনে পড়লো যে শুটকি মাছ আছে, তো সেটাই বানাবো। ঘর দরের যেটা আজকে হাল, মানে আমার দস্যু দুজন যে কি করেছে ঘরের অবস্থা, মানে এগুলো পরিষ্কার করতে আমার 1 ঘন্টা চলে যাবে। এই যে সকালের ব্রেকফাস্ট, এই যে ঠিক আছে, এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস। ফেলবার জন্য রেখেছিলাম পেঁয়াজের ছিলকা, দেখো সব এদিক থেকে এদিক। এই ঘরটা এরকম কি করেছিস? হ্যাঁ না না, ঘর গন্ধা করেছো কেন আগে বলো তো। ঘর এগুলো কি ছি ছি, এগুলো কেন করেছো? হ্যাঁ এগুলো ছি ছি না, এগুলো এত কেন করেছো? এদিকে শোন, এদিকে আয়, এদিকে আসো। আমার যা যা কর্ম ছিল সব হয়ে গেছে। আর বলেইছিলাম আমি তোমাদের যে হলো আমি আজকে সিম্পল রান্না করছি, রান্নার মানে কোনো ভেজালই নেই, তো এই জন্য ঝটপট হয়ে গেছে। তো বাবা স্নান করতে গেল, আমার স্নান পুজো সব হয়ে গেছে, এখন বাস ওদেরকে খাওয়াবো, খাইয়ে তারপরে হচ্ছে আমরা খাবো। নাড়ু, আমার নাড়ু, এই যে মাস্টার, পড়বি তো এইভাবে, পড়বি তো এইভাবেই তো পড়িস, এইভাবেই পড়িস। হ্যাঁ এবার বুঝতে পারলে তো ঘর আমাকে কেন প্রত্যেক দিন মুছতে হয়? ওদের জন্য, কারণ ওরা মেঝেতেই বেশিক্ষণ টাইম কাটায়, মেঝেতেই খেলাধুলো করে, এরকম গড়াগড়ি দেয়, হামাগুড়ি দেয়। তো এই জন্যই আর কি প্রত্যেকটা দিন ঘর ক্লিন করতেই হয়। সরি, এদিক ওদিক কাপড় চোপড় দেখতে পাবে যে ঝুলে আছে, তার কারণ হচ্ছে কি করব বলো, কোনো উপায় নেই। এই দেখো এখানে এতগুলো, কোনো উপায় নেই, মানে বৃষ্টির জন্য তো বাইরে মেলার কোনো প্রশ্নই আসে না। তো কাপড় চোপড় সব ঘরের ভিতরেই মেলছি, আর রাত করেই মেলছি, তার কারণ হচ্ছে দিনের বেলায় কাপড় দিয়ে জল পড়ে, ওরা হাঁটে, তো ঘর আরও বেশি আর কি নোংরা হয়ে যায়, মোছার কোনো ফায়দাই রয় না। তো তাই আর কি ওদিক মেলে দিয়েছি, ওই যে ওইখানে ঝুলছে দুটো, এদিকে ঝুলছে। তো যাই হোক, এখনকার খাওয়া দাওয়ার যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি না। রাতে খিচুড়ি বানাবো, তখন সবাই মিলে খাবো, সবাই বসে মজা করে, তো সেটা তোমাদের দেখাবো। তো চলো ফটাফট আগে খেয়ে আসি, মানে ওদের খাইয়ে আগে খেয়ে আসি, তো রাতে তোমাদের সঙ্গে খাওয়ার ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তো গুড ইভিনিং বন্ধুরা, কাল হয়ে গেছে, খুব জবরদস্তি ঘুমালাম আমি আর বাবা। তো এখন উঠে জাস্ট চা ঠা বানালাম, তো এখন আমরা বসে চা খাচ্ছি। তো সন্ধে টন্ধে দিয়ে নিলাম, প্রচন্ড জোরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে আবার রান্না বসাতে যাবো আর কি। তো যেহেতু জানোই খিচুড়ি বানাবো, তো খিচুড়ি আর হচ্ছে সবজি, তার একটু টাইম লাগবে, তাই ভাবলাম যে এখন 7:30 বাজে, তো এখনই কিচেনে চলে যায়, এটাই বেটার হবে, যেহেতু আমরা একটু তাড়াতাড়ি খাই। আর বাইরে দেখো প্রচন্ড বৃষ্টি, দেখতে পাচ্ছ প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। হচ্ছে খিচুড়ির লাবড়ার সবজি টবজি ফেলে রাখা আছে,
তো চলো আমরা দুজনে এখন বসে বসে আমরা হচ্ছে সবজি টবজি কাটবো, সবজি টবজি বাছবো, তারপরে এদিকে হচ্ছে ডাল চাল বসিয়ে দিব। আর হ্যাঁ, মুসুরির ডালের খিচুড়ি করবো, কারণ মুগ ডালের খিচুড়ি করলে আমার প্রচন্ড পেট ব্যথা করে মানে খাওয়ার পর। তো চলো আমি হচ্ছে আগে রেডি করে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? জাস্ট ট্রেন থেকে নামলাম, তো ওটা বৃষ্টি মানে ভাবার বাইরে, পাতাও মানছে না, প্রচন্ড ভিজে গেছি। এখন লাইনে না দাঁড়ালেও আরো লেট হয়ে যাবে, তো লোক জমে গেছে আর উপর থেকে রিক্সাও কম থাকবে, তো লেট হয়ে যাবে আরো। সেই জন্য ভিজে বুঝেই আর কি লাইনে দাঁড়িয়েছি। মুষলধারা বৃষ্টি, কোনো থামার বা কমার কোনো এক বিন্দুমাত্রই নেই, চলছে কন্টিনিউয়াসলি চলছে বিকেল থেকে। আর আবহাওয়া দপ্তর বলেছে কালকে আরও থাকবে, কালকে আরও ভারী বৃষ্টি হবে। আই থিঙ্ক কালকে যদি এরকম সারা রাত্রি চলতে থাকলে ট্রেন লাইনও মোটামুটি জলে এসে যাবে। তো অনেকক্ষণ পরে রিক্সা পেলাম। রোডের অবস্থা তো দেখছোই, জলে জলাকীর্ণ। তো আমি এসে গেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ বলতে আধা ঘন্টা হয়ে গেছে। আর এসে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে একটু বসাবসি করলাম, যদি এটা এডিটে দেবো না তাহলে ব্যাপার আছে দেখতে। তো এসে ফ্রেশ হয়ে গেছি। আর রান্নাবাড়ি হচ্ছে এখানে খিচুড়ি হয়েছে আজ। তো খিচুড়ি, এটা বাচ্চাদের খিচুড়ি আর এটা হচ্ছে বুড়ানিদের খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি কালকেই খাওয়ার কথা ছিল, তো সবজি কম ছিল বলে কালকে করা হয়নি। তো আজকে সবজি, যদিও সবজিতে বেশি ড্রাই হচ্ছে, মানে বেশি জমে গেছে। আপাতত বৃষ্টি নেই, চলো এখন ওদেরকে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। তো এরা ফিশ ইয়া তো এগ, এদের অভ্যাস কিছু না কিছু থাকে। তো ভেজিটেবলস দিয়ে খাবে কি খাবে না এটাও সন্দেহর বিষয় আছে। পাপা যাও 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 যাও, জলদি জলদি আ যাও, जल्दी जल्दी आ जाओ, आ जाओ आ जाओ आ जाओ आ जाओ। डैडी डैडी डैडी, এদিকে তাকা এখন কি গোপাল, এ গোপাল দাদু, এ গোপাল দাদু ডান্স করছো? ওকে, খেয়ে দিয়ে ডান্স করো। ওকে ওকে, গুড গুড, বাহ খুব টেস্টি। কি হয়েছে? হ্যাঁ কি? হ্যাঁ মাম্মা নাও নাও নাও, না করো না করো না করো। এই এই চলো চলো, টাটা টাটা, ও টাটা। না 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 খিচুড়ির সাথে লাবড়া আর পাঁপড় ভাজি। তো ওদের খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা সেবা করব। তো চলো। গরম গরম দেখো কিরকম ধোঁয়া ছুটছে, গরম গরম খিচুড়ি। বাহ, খিচুড়িটা আমার আরো পাতলা হয় না, ওই খিচুড়িটা ভালো লাগে, একদম পাতলা, মানে একদম। তো খিচুড়ি অ্যাকচুয়ালি এত স্বাদ হয়েছে, দেখো এত স্বাদ জন্য মানে ভাপা সবাই শেষ করেছিলাম। আর একটুখানি আছে, মানে একদম টাইট শেষ হয়েছিল, আর একটু বেশি খাওয়া যেত। যে জিনিস স্বাদ হয় সেটা সবসময় একটু কম হয়, তোমরা সবাই জানো। তুমি কাজ করছো, আমি কাজ করি, ধরো। Eight. Okay, 8. 2. Okay. এই কাজ করছে রে।
তো ফাইনালি রাতের সব কাজ শেষ হলো, আজকে আগে ভাগেই হয়ে গেল, মানে 11টার মধ্যে সব কমপ্লিট, মানে বাসন মাজা থেকে শুরু করে ওদের দুধ দেওয়া সব কিছু হয়ে গেছে। তো এখন বাস শোয়ার টাইম। তো চলো আজকের ব্লগটা আই হোপ তোমাদের পছন্দ হবে। এখন ব্লগগুলো অ্যাকচুয়ালি কি, আমি অ্যাকচুয়ালি খুব খুশি, কারণ হচ্ছে বাবার সাথে আজকে বাবার তো যেরকম এক এক করে দিন যাচ্ছে মনটাও খারাপ হচ্ছে, কারণ কয়েকদিন পর আবার বাবা চলে যাবে। তো বছরে একবারই আসে 1-1.5 মাসের জন্য, আবার চলে যায়, তো কি আর করা যাবে বলো। তো চলো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমাদের আশীর্বাদ করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, যাতে আমরা আরও আগে আগে যেতে পারি। সো চলো সবাইকে টাটা, বাই বাই, গুড নাইট, সি ইউ নেক্সট ব্লগ। বাই বাই। ভিডিওতে হায়ার ভিডিও না থাকলে হয় না।